আবার খ্যাত বাংলাদেশের সরকারকে অসংখ্য ধন্যবাদ মানবিক সাহায্য সহযোগিতা দেওয়ার জন্য রোহিঙ্গাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি এখন বর্মা হুকুমত হওয়ালে সাথ দিয়ে ওনারা নিজের নিজে ফুরা দিও দিয়ে ওনারা নিজেকে নিজের ইচ্ছা মতো দেশ ফেলে বাংলাদেশ আর কি করে আর ওনার বাজার হিতরা তো ওনারা ইয়ার মতো কি হতো স্যার আর এই তারা বাজাইতে সাথ দে আর নিজের নিজে ফুরা দি বললা আর তো আর গর কিনা আর তো হলে এত মন নহত তো 1942 যদি আর জুলুম করে এর দেয়ান ফোন এসে আর তো হনো বসে দূর নয় তো মা বাবা তো দাদা তো ফোন এসছি তখন আর তো একখান দদ নাই একখান মাছ কুড়ি হাই বললা দদ না রাখা আর তা আর ইতারা মারি বললা আর দয় নাই আর তো হনো কিছু নাই আর ইতারা আর ফুরাত দিয়ে তো মাইতে তো জুলুম করতে আর দাই দেবা আর ইতারা গাও না এই মিছা কথা বানা দিয়ে ইতারা মকক কলরে বর্গ অক্কল হিন্দু অক্কলরে ইতারা পোশাক আনিও মানে কি আর মুসলমানও পোশাক ইতারা গা দিয়ে বানা লাগা দিতারা আর তো একখান মাছ কুড়ি বললা দদ না হসি আচ্ছা তো হেতরা দাড়ি খাওয়া ওনারা সাবু দুঃখল এতরা দুনিয়া মরে দিব পারিব এল্লা হয়তো স্যার এলে ইতারা দি ফেললি ইতারা হিন্দু বর্গ আর মগর মানে ইতারা জুটা বাজি করিয়ে পারিব দে আর মানে আর হজিং গা দিনর গিয়া করে মুসলমান হজ পিন্দে ইতারা বানা আচ্ছা এটা তো কিছু এটা তো পোশাকও আছে হর ওনার রোহিঙ্গা মুসলমান এল্লা পোশাক আছে হর ইয়ার মতো কি হতো স্যার মুসলমানের এল্লা পোশাক সলিল্লাহ ইতারা তো মুসলমানের এল্লা পোশাক আর লপ পাই আর মুসলমান বলে ইতারা আর গদ জি ওনারা যা ইবা নয় এখন ওনার রোহিঙ্গা মুসলমানের জিন রোহিঙ্গা মুসলমান যা ইউনিফর্ম আছে পোশাক আছে এইলা পোশাক অকল সহ এইলা মাঝে এইলা বিশু ভিডিও ডকুমেন্ট কলে এটা বর্মা হুকুমত আছে এইলা হরিয়ার মতো কি হতো স্যার এই ইতারা বানায়ারে ভাত ইতারা তো হিন্দু আছে বর্গ আছে ইতারা মানে কি আর মুসলমানের সকলের ইতারা হিন্দু বর্গ আছে ই নলে পারিব না আর মুসলমান এল্লা ডাই বাঁধি এল্লা হন আর গজ্জি দিল্লা না তাই নাই আর হসর বেগুন লাগি এটা ফরাদ দেখালে গল করতে হলে আর তুই আর নিজের গার হলে তো আর এটা